দেখুন ব্লগারের অবস্থা কি দেখুন, এই দেখুন কি দেখছিস। ট্রেনে এখন উঠেছে বিকেল 4টে 4:30 বাজে। এই যে ব্রেড পকোড়া, যা আমাদের এখন মুড়ি মাখা চলছে। এই যে স্বাগতম মুড়ি মাখছে। এখন রাত্রি 9:30 বাজে, সবাই ঘুমোতে যাচ্ছে, কিন্তু এখন একটা সমস্যা দেখা দিচ্ছে। আজ সেপ্টেম্বর মাসে 19 তারিখ 2022, আমি স্বীকৃতি আর বুম বুম বেরিয়ে পড়েছি নতুন একটা গন্তব্যের সন্ধানে, এবং সেটা আমি স্টেশনে গিয়ে বলবো। তার আগে যেটা, আমরা যে হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরবো তার জন্য ওলা বা উবের প্রায় 1 ঘন্টা দূরে চেষ্টা করছি, আর বিভিন্ন ওলা বা উবের মতো 5টা থেকে 7টা রিফিউজ করেছে যেতে। খালি বারবার জিজ্ঞেস করছে যে আপনারা কোথায় যাবেন আর কত টাকা বিল হয়েছে, যদিও আমরা পেমেন্ট হিসেবে ক্যাশকেই রেখেছিলাম। কিন্তু মানে এটা নতুনত্ব উৎপাত, জানি না, অলরেডি আমি সোশ্যাল মিডিয়ায় পড়ছি যে এরকম উৎপাত চলছে, কিন্তু সেই হলুদ ট্যাক্সির জামানাতে মনে হচ্ছে আস্তে আস্তে ফিরে যাচ্ছি। মানে পয়সা বেশি দিচ্ছে, এসি চালাচ্ছে না, এটা তো ঠিক আছে, কিন্তু এরকম করে রিফিউজাল আমি জানি না। আপনারা যদি এরকম সমস্যার সম্মুখীন হন, প্লিজ একটু কমেন্টের সাহায্যে আপনারাও এইটা শেয়ার করতে পারেন। আর এটার পরবর্তীকালে উপায় কি আমি তো বুঝতে পারছি না, আপনারা যদি কয়েকটা সাজেশন দেন। দাদা মানে আমাদের উনি অন্তত জিজ্ঞেস করেননি যে আমরা কোথায় যাচ্ছি আর আপনার ফেয়ার কত দেখাচ্ছে, উনি একদম ডাইরেক্ট চলে এসেছেন। এখনো প্রায় আধ ঘন্টা 40 মিনিট বাকি দেখাচ্ছে হাওড়া স্টেশন এখান থেকে। তো ঠিকঠাক টাইমে পৌঁছে যাবো, কিন্তু এরকম যদি হয় কখনো ক্রাঞ্চ টাইম, তো তখন টেনশন তো হয়ে যায় না। আর বাদ বাকি ট্রিপের ব্যাপার আমি হাওড়া স্টেশনে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। হাওড়া স্টেশনে ঢুকেই আপনারা জানেন, তবু একবার বলে দিচ্ছি, এই যে এখানে ফুড প্লাজা আছে, যেটা ফুড প্লাজা, ঠিক পাশেই হচ্ছে ফুড কোর্ট আর এসি রুম। এখানে আপনারা যদি যারা এখানে আসেন, যদি আগে পৌঁছে যান, তাহলে এর সুবিধা কিন্তু নিতে পারেন। আর এবার বাড়ি থেকে খাবার নিয়ে আসিনি, আমার সঙ্গে আমি মোমো আর স্বীকৃতি আছি। তো আমরা আগে খাবার নিয়ে নিই, প্যাক করে নিই। ট্রেনের খাবার ঠিক আমার ভালো লাগে না, কিন্তু বাধ্য হয়ে খেতে হয়, যাই হোক। তো এখান থেকে খাবার নিয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি, আর ইনফরমেশন তো সব কিছু দেবো। এই দেখতে থাকুন ভিডিওটা। লাঞ্চে আমরা ফুড প্লাজা থেকে চিকেন বিরিয়ানি খাই, যার কোয়ালিটি ও কোয়ান্টিটি দুটোই বেশ ভালো ছিল। আচ্ছা, 3A-তে আমাদের ভাড়া পড়েছে 1735 টাকা করে, প্লাস একটা কনভিনিয়েন্স ফি পেটেছে IRCTC। তো আমি জাস্ট আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের হচ্ছে এইরকম, জানেন আপনারা, তবু 1 2 3, এই 1 2 3 এটা। আর বুম্বু আর স্বীকৃতি বসেছে, ম্যাডামরাও আমাদের সঙ্গে যাচ্ছেন আলাদা, ওনারাও কেদার যাচ্ছেন। আর এদিকে যেমন আছে সাইড লোয়ার আর সাইড আপার। আচ্ছা, আর একটা জিনিস আমি খুব ভালো লাগছে, যে লিনেন দেওয়া শুরু হয়েছে, যেমন বালিশ টালিশ সব আগে থেকে দিয়ে দিয়েছে, গায়ে ঢাকাও দিয়ে দিয়েছে। এখানে চার্জিং পয়েন্ট আছে, কিন্তু আমার মনে হচ্ছে চার্জিং পয়েন্ট আরও দেওয়া উচিত ছিল, একটা মাত্র। আর যেটা এটা না বললেই নয়, মানে এদের কিন্তু ICF কোচ, LHB কোচ নয় কিন্তু। আচ্ছা, কুম্ভ এক্সপ্রেসে যে আমরা যাচ্ছি, তার একটু বাথরুমটা দেখিয়ে দিই। এই বাথরুম এখন তো পরিষ্কার পরিচ্ছন্ন আছে, দেখুন এখানে জেট স্প্রে আছে, এখানে আছে বেসিন, এখানে হচ্ছে এই আছে হ্যান্ড ওয়াশ আছে, এখানে একটা ছোট্ট আবার পাখাও লাগানো আছে, বেশ ভালো, বেশ ভালো। আর এদিকটা হচ্ছে ওয়েস্টার্ন, না এটাও ইন্ডিয়ান, ওয়েস্টার্ন না, এখানে মক সিস্টেম, এখানে একটা পাখা লাগানো আছে, কিন্তু এটার দিকে গন্ধ আসছে বাজে, কিন্তু এটা তুলনামূলকভাবে পরিষ্কার। আমি বাথরুমটা আগে দেখালাম আপনাদের, ওটা পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু একটা বাথরুম দিয়ে বেশ দুর্গন্ধ ছাড়ছে। আমি ফোন নাম্বার পেলাম না, যাতে ফোন করে ওদের বলবো, কমপ্লেন করবো। এর আগের বারে আমি ধৌলি এক্সপ্রেসে কিন্তু ফোন করেছিলাম, তাতে কাজ হয়েছিল। তো দেখি যদি ফোন করে বলতে পারি। কুম্ভ এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়ে 12369, যেটা যায় হচ্ছে দেরাদুন পর্যন্ত। আগে 2009 সালে যখন কুম্ভ এক্সপ্রেস প্রথম ছেড়েছিল, তখন এটা যেত হচ্ছে হরিদ্বার পর্যন্ত, পরে এটাকে রুটটাকে এক্সটেন্ড করা হয়, এখন যায় হচ্ছে দেরাদুন পর্যন্ত। আমাদের এই পথে টোটাল 19টা হল্ট আছে। হাওড়া থেকে ছাড়ার পর প্রথম হল্ট হচ্ছে আসানসোল।
এখন আমি দাঁড়িয়েছি আসানসোলে, 199 কিলোমিটারের যাত্রা শেষ হলো, বাজে হচ্ছে 3:50। ট্রেন 20 মিনিট লেট এখনো আসানসোলে। আসানসোল এরকম প্রচন্ড ভিড়ভাট্টা জায়গা। আর আসানসোল আসলেই আমার মনে পড়ে আগের বছরে পুরুলিয়া যাত্রার কথা। যদি আপনারা পুরুলিয়ার ভিডিওটা না দেখে থাকেন, একবার আমার প্লে লিস্টে একবার দেখতে পারেন, বা আমি পারবো চেষ্টা করবো পুরুলিয়ার ভিডিওর লিঙ্কটা শেয়ার করার। ট্রেন ঠিকঠাক আসছে, কিন্তু প্লেনে আমার সঙ্গে যারা কো প্যাসেঞ্জার যারা আমার সঙ্গে যাচ্ছেন তারা বেশ ভালো, খুব ভালো। তারা হরিদ্বারে নামবেন, জার্নিটা আমি এনজয় করছি। তা চলুন, এরপরে নেক্সট আমাদের হল্ট হচ্ছে মধুপুরে, আর তারপর হচ্ছে জসিডি। আচ্ছা, ট্রেনে যেতে যেতে একটা জিনিস খুব ভালো হয় যেটা প্লেনে হয় না, মানে এত মানে একটা ছোটোখাটো পরিবার তৈরি হয়ে যায়। যেমন এই যে দাদাকে দেখতে পাচ্ছেন, দাদা মেট্রো রেলে চাকরি করেন, আর এই মাসিমা ওনারাও যাচ্ছে হরিদ্বার। তো ওনাদের সঙ্গেও বেশ আমাদের একটা মানে আত্মীয়তা তৈরি হয়ে গেছে এই যেতে যেতে অলরেডি। আর এই গল্প করতে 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 মানে অলরেডি আমরা কোথায় চলে এলাম, আসানসোল চলে এলাম। একটু আপাতত বোরিং লাগছে না, খাওয়া দাওয়া যতদিন চলছে। এই যে বুম বুম খাচ্ছে, মা বানিয়ে দিয়েছে। হ্যাঁ আচ্ছা, এটা আমার মা বানিয়ে দিয়েছে নিমকি। হ্যাঁ, কিন্তু বলেছে তোরা কম খাবি আর ওকে বেশি দিবি, এইটা বলেছে। আর এই যে আচ্ছা, এই দাদার কথা বলছিলাম, দাদা কোথা থেকে? ডানকুনি থেকে। তো ডানকুনি থেকে। আচ্ছা, আপনি কি প্রথমবার কেদার যাচ্ছেন? আমি প্রথমবার কেদার যাচ্ছেন। আমারও কিন্তু প্রথমবার কেদার। জানি না যেতে পারবো কিনা, আপাতত ঠিক হয়েছে হরিদ্বার যাব, সেখান থেকে গিয়ে প্ল্যান প্রোগ্রাম করবো। আমি কিছু বুকিং করিনি। আচ্ছা, ট্রেনে এখন উঠেছে বিকেল 4টে 4:30 বাজে। এই যে ব্রেড পকোড়া কিনেছি, 20 টাকা করে দাম দুটো। বুম বুম খাবি? বুম বুম খাবে না বলছে। তো আগে একবার নিয়েছিলাম, তখন খাইনি। আমার তো ভালোই লাগছে, বেশ গরম গরম আছে। আর এইটা দিয়ে খেতাম, আগের লঙ্কাটা খেলাম সেরকম ঝাল নাই। আর দিয়েছে হচ্ছে এখান থেকে একটা টমেটো সস, এই যে এই টমেটো সস। তো টমেটো সসটা খাবো না, আমি এমনি খাইয়ে দেখি। ভালো লাগে, ঝাল নেই, লঙ্কায় ঝাল নেই। 280 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ হলো। আমরা এখন মধুপুরে আছি। ট্রেন এখনও আধ ঘন্টা লেট, প্রায় 5টা 5 বেজে গেছে, 4:30টার সময় ঢোকার কথা। হচ্ছে কিন্তু ট্রেন খুব স্লো চলছে, এটা আমার মানে একটা অ্যানোয়িং লাগছে। তবে একটা জিনিস খুব ভালো ট্রেনের, মধুপুর জংশন চলে যাচ্ছে, যে ক্লিনিং স্টাফ মানে মাঝে মাঝে আসছে, ক্লিন করে দিয়ে আসছে, বাথরুম পরিষ্কার করে দিচ্ছে, পরিষ্কার করছে। আমি জানি না শুধু এই ট্রেনের ক্ষেত্রে কিনা বা আজকের দিনের জন্য কিনা, আপনারা কমেন্টের সাহায্যে জানাবেন। কিন্তু আমি দেখতে পাচ্ছি মানে ক্লিনিং বেশ ভালো হচ্ছে কিন্তু ট্রেনের। আচ্ছা, আমি যে বলছিলাম আপনাদের যে ট্রেনটা আসতে যাচ্ছে, কিন্তু আমার যে কো প্যাসেঞ্জাররা যারা যাচ্ছেন তারা বেশ মজারু। আর বিশেষ করে এই যে হ্যালো স্বাগতম, ওকে দেখে ও কিন্তু বেশ এন্টারটেনার, মানে ভালোই মোটামুটি ইয়ে করছে। হ্যাঁ হ্যাঁ, এই দাদাও কিন্তু বেশ মজা করছে আমাদের সঙ্গে যেতে যেতে। আর আমাদের 309 কিলোমিটার যাত্রা সম্পন্ন হয়েছে। জসিডি জংশন এসেছি, আধ ঘন্টা ট্রেন লেট। বৈদ্যনাথ ধাম দেওঘরে আসতে হলে কিন্তু আপনাকে এখানে আসতে হবে। সৎসঙ্গ আশ্রম এখানেই আছে, আসতে হলে কিন্তু আপনাকে এই জসিডি স্টেশনেই নামতে হবে। বোরিং লাগছে, তাই জন্য চা খাচ্ছি, আর ভাল লাগছে না। এই দিনের বেলা ট্রেন যাত্রা খুব সমস্যা, একদম বোর লাগছে। আর ব্লগিংয়ে কী কী দেখাবো, কন্টেন্টও নেই, তাই জন্য এই চাই। চলুক। জসিডি জংশন থেকে এক এক করে অবাঞ্ছিত লোক উঠতে শুরু করে এই ট্রেনে, এবং পাটনা পৌঁছতে পৌঁছতে এই সমস্যা আরও বড় আকার ধারণ করে, যা আপনারা ভিডিওর পরবর্তী অংশে দেখতে পাবেন। আচ্ছা, রাত্রিবেলা কুম্ভ এক্সপ্রেসে যে ডিনারের জন্য যা অর্ডার করেছিলাম 130 টাকা নিয়ে, যে কী কী দিয়েছে একবার দেখাই। চিকেন দিয়েছে 1 পিস, চিকেন লেগ পিস একটা দেখতে পাচ্ছেন, এই লেগ পিস। ডাল দিয়েছে, ভাত দিয়েছে, আর একটা আচার।
আচারটা তো খাবো না, আচারের কোনো দরকার নেই। তাহলে জাস্ট একটু খেয়ে দেখি। আমি বুম বুম খেয়েছি, আর বুম বুম বললো ওর খুব ভালো লেগেছে। আর ও 1 মিনিট, তার সঙ্গে আবার এইটুখানি ভাতও আবার এক্সট্রা দিয়েছে। টোটাল এটা 130 টাকা। একটু আমি খেয়ে দেখি। আমি স্বীকৃতিকে বলবো ক্যামেরাটা ধরার জন্য। ধরো দেখি। আমি গ্রেভিটা প্রথমে খাচ্ছি চিকেনের। ভালো ভালো ভালো। আমি জাস্ট একটু চিকেনটাই খাবো। ভালো। আর ডালটা একবার খেয়ে দেখি, ডালটা দেখাতে বলবো। ডালটা বেশ ঠিক, একদম ধনে পাতা দেওয়া আছে ডালের মধ্যে, একটু চিকেনের গ্রেভি মিশে গেছে, কিছু করার নেই, এটা মানিয়ে নিতে হবে। ডালটা খেয়ে দেখি ভাতের সঙ্গে। ডালটা ভালো। আমি ট্রেনে প্রথম গেলাম, এত সুন্দর ডাল। ভালো, খাওয়া দাওয়া বেশ ভালো। জানি না কে ক্যাটারিং এ কে দায়িত্ব আছে জানি না, কিন্তু যেই করেছিল বেশ ভালো। টোটাল 130 টাকা। ভালো। আমাদের 530 কিলোমিটার জার্নি শেষ হয়েছে। এখন ট্রেন 2 মিনিট লেটে চলছে, 9:10। আমি তো ডিনার করে নিয়েছি। আর এই হচ্ছে ভিড় পান্ডা স্টেশনে। আর পান্ডা স্টেশনে ট্রেন দাঁড়াবে সাধারণত 3 মিনিট বলছে, কিন্তু আর একটু বেশিও দাঁড়াবে, আমাকে একজন টিটি বললো। আর এরপরে ট্রেন থেকে নামবো না, আজকে শুয়ে পড়বো। এরপরে ভালো লাগছে না শরীরে। আমি অনেক সকালবেলা উঠেছি, আর যা ব্লগিং হবে কালকে সকালবেলা, যা কিছু ইনফরমেশন পাবো, যা অভিজ্ঞতা হবে আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করবেন। এখন রাত্রি 9:30 বাজে, সবাই ঘুমোতে যাচ্ছে, কিন্তু এখন একটা সমস্যা দেখা দিচ্ছে। আচ্ছা, কি সমস্যা দেখা দিচ্ছে কি দাদা, আপনার কি সমস্যা হচ্ছে? সমস্যা হচ্ছে এক ভদ্রলোক পান্নার ওই দিক থেকে উঠেছেন, উনি টেলিফোন নিয়ে বাঁয়ে আর ডাইনে আর বাঁয়ে করছেন। আচ্ছা, ওনার টেলিফোনে আউটসাইডে কলার কোনো নাই, ওনার রিজার্ভেশন নাই। 4 মাস আগে রিজার্ভেশন করেছি টাকা দিয়ে, একদম একদম আমি এবং আমরা। তাহলে যা রিজার্ভেশন এসে কেন এই কম্পার্টমেন্টে থাকবে? একদম একদম। এখানে সিকিউরিটি বলে কোনো জিনিস নেই। আচ্ছা, ওনার বক্তব্যকে পুরোপুরি আমি সমর্থন করছি। যেটা হচ্ছে, আমরা 4 মাস আগে আমরা এই কুম্ভ এক্সপ্রেসের টিকিট কেটেছি হরিদ্বার যাবো বলে। তো আমরা 3 AC-তে আছি, প্রায় 1735 টাকা করে এক একটা টিকিট পড়েছে। তো এখানে কোনো সিকিউরিটি নেই, এখানে যে সে উঠছে, যে এখানে হয়তো যে কন্টিনিউয়াসলি আনরিজার্ভ পার্সন যারা এখানে বগির মধ্যে নয়, অথচ এর মধ্যে ঢুকে যাচ্ছে। এটা আমি রেল কর্তৃপক্ষকে আমার ব্লগের সাহায্যে আপনাদের এটা একটু জাস্ট মনে করাই যে এই জিনিসটাকে কবে বন্ধ হবে আমি জানি না। এটা আগেও আমি ফেসবুকে বিভিন্ন গ্রুপে পড়েছিলাম, কিন্তু আজকে সচক্ষে আমি দেখতে পাচ্ছি। তো গুড মর্নিং। আজকে আমাদের কুম্ভ এক্সপ্রেসের সেকেন্ড দিন। সবাই 6:30 বাজে এখন। আর কুম্ভ এক্সপ্রেসে রাত্রিবেলা ঘুম ঠিকঠাক হয়েছে। ICF কোচ বলে জার্কিংটা একটু বেশি, ভালোই বেশি। আর আমি রাত্রিবেলা একটা টুইট করেছিলাম রেলওয়ে যে মিনিস্ট্রি আছে তাতে দেখছিলাম যে আমাদের যে কামরাতে অনেকগুলো লোক, অবাঞ্ছিত লোক উঠে পড়েছিল, আনরিজার্ভ পার্সন, এবং তাতে বরাবরই ব্যবস্থা নেয়। আমাকে তারা টুইট করে, আমাকে মেসেজ পাঠায়, আমার ফোন নাম্বার নেয়, এবং তাতে কাজ হয়। বারবার করে রাত্রিবেলা সিকিউরিটি পার্সন এসে যে তারা চেকিং করে, আমাকে ফোন করেনি বা কন্ট্যাক্ট করেনি, কিন্তু এসেছে। এবং রাত্রিবেলা দেখলাম উপদ্রব কমেছে। ইচ্ছা করে এখানে দাঁড়িয়ে কথা বলতে কিছু করার নেই, লাইটটা কম, ওই জন্য আমি জানি না কথাটা শোনা যাচ্ছে। আর সবচেয়ে অসুবিধা অ্যানোয়িং হচ্ছে ওই আনরিজার্ভ পার্সনটা উঠে পড়ছে। আর 2 নম্বর হচ্ছে এই ট্রেনটার প্রচণ্ড দুরুনি, এটা একটু ভাবা উচিত, কেন LHB কোচ হবে না। আর আরেকটা যেটা, আমরা বাঙালিরা বা কলকাতা থেকে লোক প্রচুর পরিমাণে যখন পুরীতে যায়, সেটা প্রচুর পরিমাণে হরিদ্বারও যায়। হরিদ্বারের জন্য আরও ট্রেন হওয়া উচিত আমার মতে। এটা যদি আপনারা কমেন্টের সাহায্যে বলেন এটা ঠিক বলছি কিনা। ট্রেন এখন পৌঁছে গেছে লখনৌ স্টেশনে। 1042 কিলোমিটারের যাত্রা আমরা সম্পন্ন করেছি, কিন্তু সমস্যা হচ্ছে এখানে বুমবুমের খিদে পেয়েছে। আমি কিন্তু খাবার খুঁজছি, কিন্তু কোনো দোকান দেখতে পাচ্ছি না এখানে। ট্রেন এখানে প্রায় 28 মিনিট লেট এখনো। এখন বাজে হচ্ছে 7:30 বেজে গেছে, কোনো খাবার দোকান নেই। দেখুন, লখনৌর মতন জায়গায় কোনো খাবার দোকান নেই। যেখানে দাঁড় করেছে সেখানে তো দেখতেই পাচ্ছি না। কি করবো, খাবার কিছু পেলাম না। এই যে ভেজ কেক,
এগলেস কেক ব্রিটানিয়ার, এক একটা 50 টাকা করে। তো এটা কিনে নিলাম। আর বিস্কুট কিনতে হবে, চায়ের সঙ্গে বিস্কুট খাওয়ার মতন। এখানে ট্রেনটা দাঁড়াবে হচ্ছে 10 মিনিট। যাই হোক, ভবিষ্যতে খুব ইচ্ছা হলো লখনৌতে আসবো, আবার এখানকার বিরিয়ানি খাবো। আমি অনেক শুনেছি এখানকার বিরিয়ানির কথা, কিন্তু আমার খাওয়া হয়নি। একদিন তো আসবোই, অবশ্যই খাবো। আমাদের এখন মুড়ি মাখা চলছে, এই যে স্বাগতম মুড়ি মাখছে আমাদের কো প্যাসেঞ্জার। পরিচয় হয়ে গেছে যেতে যেতে। কি কি দিলে? চানাচুর, ঝুরি ভাজা, আলু ভাজা, এবার পেঁয়াজ আর লঙ্কা যাচ্ছে, আর মুড়ি। সত্যি আমরা কিন্তু এত ঘুরতে যাই, আপনারা দেখেন আমাকে এত ট্রাভেল করি, কিন্তু এবার যেন একটু অন্যরকমই হচ্ছে। সবই ভোলে বাবার কীর্তি। ও আলুর চপও নিয়ে আসছে, এই যে শিবুদা আবার আলুর চপ নিয়ে আসছে। আচ্ছা, আর মেন কৃতিত্ব হচ্ছে ওর, এই যে ওর। হ্যাঁ একদম। আরে বাবা, আমার কায়দা বলে আলুর চপ দেওয়ার কায়দাটা দেখুন শুধু। তো মুড়ি খায় না, একটু দেখুন খাচ্ছে। মুড়ি খেতে চায় না, এই একটা সমস্যা। ঝাল সেরকম লাগছে না কিন্তু। কেমন লাগছে শিবুদা? খুব ভালো লাগছে। ভালো লাগছে তো একদম। তো ট্রেন চলছে চলছে, আমাদের মুড়ি খাওয়াও চলছে। এই করে করে আস্তে আস্তে হরিদ্বার পৌঁছে যাবো, তাই তো? একদম। আমাদের দুপুরবেলা লাঞ্চ দিয়েছে, এই যে চিকেন, ভাত, ঠিক কালকে রাত্রির মতন ডাল, আর একটা এখানে আমের আচার দিয়েছে। আমি এখনো খাওয়া শুরু করিনি, কিন্তু বুম খাচ্ছে। বুমকে একটু জিজ্ঞেস করে, বুম কেমন খাচ্ছে রে, লাগে কেমন টেস্ট? ডালটা তো ভালো না, কিন্তু চিকেনের যে গ্রেভিটা আছে সেটা ভালো করে। এই না, ডালও ভালো। আসলে ডাল খেতে চায় না তাই। স্বীকৃতিও ডালে কি বলে, ডালটা বুমুম ডাল খেতে ভালোবাসে না বলে তাই জন্য বলছে। ডালটাও ভালো খেতে হয়েছে, কিন্তু ডালের থেকে চিকেনটা বেশি বেটার। আচ্ছা, আসলে হ্যাঁ, ডালের থেকে চিকেন ভালো, কিন্তু বুমবুম ডালটা খেতে ভালোবাসে না। এমনিও সবই খায়, ডালটা খেতে চায় না, কিন্তু চিকেনটা বলছে ও বেটার। বুমবুমের কিন্তু স্বীকৃতি দুটোই খেয়েছে, ও বললো দুটোই ভালো। এটা প্রাইস নিয়েছে 130 টাকা এটা। তার সঙ্গে আবার এখানে ভাত দিয়েছে দুটো, এই যে দুটো এক্সট্রা ভাত দিয়েছে টোটাল, এই যে ভাতটা দিয়েছে। তো খাই একটু, দেখি কেমন লাগে। আমি আগে ডালটা দিয়ে, এই যে ডালটা দিয়ে আমাকে মেখে খাচ্ছি আগে। ডালটা ঠিকঠাক, মোটামুটি ঠিক আছে। চিকেনটা এখন খাইনি গো। ডালটা কি ডাল আমি বুঝতে পারছি না, কিন্তু মোটামুটি খেতে খারাপ করেনি, ঠিক আছে। এবার গ্রেভিটা একটু খেতে, চিকেনের গ্রেভিটা, এই যে চিকেনের গ্রেভি এই এরকম দিয়েছে, অনেকটা গ্রেভি অনেকটা দিয়েছে, আর লেগ পিস দিয়েছে একটা, দেখতে পাচ্ছি। বুমবুমকেও লেগ পিস দিয়েছে, এই যে। আচ্ছা, ভালো, গ্রেভিটা ভালো করেছে। এদের ভালো রান্না বান্না, খারাপ না। 1277 কিলোমিটার ট্রেন জার্নি সম্পন্ন হলো। আমরা এখন দাঁড়িয়েছি বারেলিতে, ইউপির বারেলিতে। ট্রেন 2 ঘন্টা লেট, ভাল লাগছে না একদম। কতক্ষণে হরিদ্বার পৌঁছবো জানি না, 3:50 পৌঁছানোর কথা। আই থিঙ্ক পৌঁছতে তো প্রায় 6টা 6:30 বেজে যাবে। তাও তো ওখানে কোনো বুক করা নেই, জাস্ট ভোলাগিরি আশ্রমে কথা বলা আছে, ব্যাস। 1367 কিলোমিটারের যাত্রা সম্পূর্ণ করে পৌঁছলাম মোরাদাবাদ। এখন আমরা উত্তরপ্রদেশে আছি, উত্তরাখণ্ডে ঢুকিনি, আর ভাল লাগছে না। এরপর আছে লাক্সার, তারপর হচ্ছে হরিদ্বার, আর ভাল লাগছে না, জাস্ট বোরিং লাগছে। শিবুদা আমাদের সঙ্গে আছে। শিবুদার ভাল লাগছে? হ্যাঁ, একটু বড় বড় মনে হচ্ছে। বোরিং লাগছে না? আর ভাল লাগছে না, কখন হরিদ্বার পৌঁছবো। এখনো ট্রেন 2 ঘন্টা লেট, পৌঁছানোর টাইম দেখাচ্ছে 6টা। এই দেখুন, এই রাস্তাটা সোজা চলেছে দিল্লির দিকে, আর আমরা ঢুকে যাচ্ছি ডান দিকে উত্তরাখণ্ডের দিকে। মোরাদাবাদ থেকে দুটো রাস্তা বা দুটো লাইন আলাদা হয়ে যাচ্ছে। এর পরের স্টেশন হচ্ছে লাক্সার উত্তরাখণ্ডে, তারপরে হচ্ছে হরিদ্বার।
এখনো 2 ঘন্টা বাকি লাক্সার আসতে। কি অবস্থা বলো, কিছু বলো। ক্যামেরা দেখুন ব্লগারের অবস্থা কি, দেখুন এই দেখুন, এই দেখুন বোর হয়ে যাওয়া বাচ্চা এটা। এই না নামবি না, না তোমাকে কোথাও নামতে দেবো না, আমি নিজে তোমার কার থেকে নামবো না। দেখুন কি অবস্থা। তুমি এখন এই অবস্থায় থাকবে। ট্রেন লেট হলে এরকমই হয়। আমাদের 1535 কিলোমিটারের যাত্রা শেষ হলো। আমি এখন হরিদ্বার স্টেশনে দাঁড়িয়ে আছি, আর ভাল লাগছে না। ট্রেন 3.25 ঘন্টা লেট। যাই হোক, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমার ইন্সপিরেশন। এই বলে ব্লগটা এখানে শেষ করছি। বাই।